परम पुरुष परमेश्वर भगवान श्रीकृष्ण राय दोल उत्सव आयोजन आज द्वितीय रजनी दूर दूरान्त के भक्त भक्तिमती माओ बाबा जरा छूटे एस तर श्रीपाद पद्मे हतभागा दासेर सहछद प्रणति ज्ञापन करछि। ऐ बाच्चारा चुप कर बसबे, ठीक कर बसे कथा बोलबे ना। और मायरा मस्तकगुलो ढेके बसुन, एकटा मायेर मस्तक जेनो फाका ना थाके। जय श्री राधे। देखते देखते आमादेर दुटो दिन, एकटी दिन अतिबाहित हुए आज द्वितीय रजनीते पदार्पण करेछि। आजके निशिटा अतिबाहित हुए जावार पर आगामी दिन सुप्रभाते आर कारो साथे देखा होतेओ पारे, कारो साथे देखा नाओ होते पारे। ताई सुधी समागत भक्त सज्जन मंडली पदकत्ता पदे योजना करेछे सेदिन आमाए जतई डाको ना फिरे एसे आर कोनो दिन कथा बोलबो ना। एसेछि आबार आमादेर जेते हबे। तबे हे सुधी भगवती पिपासु भक्त रसिक सज्जन मंडली, आज এই হরি কথা বলবার যোগ্যতা আমার নেই। হরি কথা বলতে হলে যে জ্ঞান এবং যে গুণের প্রয়োজন, প্রথমতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষাজ্ঞান। ছোট টেবিল ফ্যান থাকলে আমার দিকে একটা টেবিল ফ্যান দিতে হবে, টেবিল ফ্যান থাকলে একটু এনে আমাকে দিতে হবে, তা না হলে কারণ গরমটা একটু পড়েছে, ওই ফ্যানটা চালালে পরে ওই শব্দটা টেনে নিয়ে যাবে সব। जाई हो राधे राधे। प्रथम विद्यागुण, द्वितीयते भाषाज्ञान। आमी से विद्या एवं भाषा थेके सम्पूर्ण भावे अयोग्य जन, तबे शुनेछि पुराणे महिमा व्याख्याने असम्भव सम्भव हय यदि साधुगुरु वैष्णवेर कृपा हय। वैष्णवेर स्वभाव हय तराते पामर, निज कार्य नाई तबु जाए परो घर। अपना से वैष्णव जन कृपा कर पामर के चरण धूलि दान करार जन्य जे छूटे एसेछेन एजन्य बड़ चिर कृतज्ञ थाकब। कत परिश्रम करे पाए हेटे आज हरिकथा आस्वादन करते एसेछे। ताहले ई हरिकथा शुनले कि हबे गो जीवेर? हरिकथा शुनले कि हय? हरिकथा शुनबो केन गो मा? निश्चय एक कारण आछे ना, अन्न खेले पेट भरे, हरिकथा शुनले कि हय गो? मन भरे ना, हरिकथा शुनले जीवेर जीवनेर मुक्ति पावा जाए। प्राकृतिक जगते जेमन व्यक्ति बाड़ी थेके बेरिये गेले रात होले जदि सठिक रास्ताय आसे ताहले तार बाड़ी जेमन खुजे पाए, मनुष्यकूले जन्मग्रहण करे मायार कबले पड़े जीव जतई मायार लाथी खाक ना केन, जदि आबार ओई जीव भ्रमिते भ्रमिते कोनो भाग्यवान जीव गुरु कृष्ण प्रसादे पाए भक्ति लता बीज। भ्रमिते भ्रमिते माने दुटो दिके कथा आछे, एक भ्रमण माने घुरे बेड़ानो, कतबार घुरे बेड़िएछि 84 लक्ष जनी भ्रमणेर मध्ये 80 लक्ष बार पशुपाखी कीट पतंग तरुलता जंगमादिते जन्मग्रहण करेछिलाम, आर ऐ 4 लक्ष बार मानव जन्म आजके जे आमार कत लक्ष बार एटा तो आमरा अनेकेई जानि। धूपकाठीटा एक सरिए दाओ बाबा, ये आमार बिरक्त करछे, फैनटा एकटू व्यस्त करे व्यवस्था करते हबे, कारण आमी पुष मासेओ देखबेन आमार एपिचोडे आमी पुष मासेओ कोनो किछु गाए थाके ना। जारा
কিন্তু এখন তো চৈত্র মাস পড়ে গেছে, যদিও চৈত্র মাস পুষ মাসের ন্যায় ভোররাত্রে শীত পড়া দিয়েছে, দিয়েছে না? এরও একটা কারণ আছে। আগে বাংলাদেশ কয় ঋতুর দেশ ছিল? এখন ঋতু দুটো নাকি? এখন কয়টা আছে? দুটো হয়ে গেছে না, চারটি হারিয়ে গেছে। রাধে, এটা বুঝতে হবে। তবে ভ্রমিতে ভ্রমিতে, ঘুরিতে ঘুরিতে, কতবার ঘুরিতে ঘুরিতে আমাদের আজ মনুষ্যকুলে জন্মগ্রহণ করেও মানুষের মধ্যেও সবাই কিন্তু ভগবত প্রেম উপলব্ধি করতে পারে না। একটা ব্যক্তি 120 বছর বয়স হয়ে গিয়েছে, একটা ব্যক্তি 120 বছর বয়স হয়েছে, তথাপিও গোবিন্দ নাম তার বদনে উচ্চারণ হয় না। আর একটা ব্যক্তি একজনের শিশু অবস্থায় 5 বছর বয়স, দেখবেন ওই টিভিতে এখন ইউটিউবে একটা ছেলে আছে, হায় হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো, অতটুকু ছেলে তাকে বলছে হাই, বলছে হায় হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। অতটুকু বাচ্চা বুঝতে পারলেন যে মনুষ্যকুলে হায় হ্যালো করে কোনো লাভ হবে না, একমাত্র মনুষ্য জীবনের পথে হচ্ছে একমাত্র মধুমাখা কৃষ্ণ নাম। নাম ভিন্ন জগতে জীবের আর নাহি কোনো পরিণাম, নাম ভিন্ন জগতে জীবের আর কোনো গতি নেই। আছে আছে, মালা গাথা আছে, একটু পরে মালাটাকে পরিধান করাচ্ছি। অতটুকু ছেলে বুঝতে পারলেন যে আমাদের মনুষ্য জীবনে নাম ভিন্ন কোনো গতি নেই, কিন্তু আমার মতো গাধা আজও জীবনে বুঝতে পারলেম না যে হরি নাম যে কি বিষয়ে বস্তু। একটা শব্দ আসছে, এই শব্দটা হবে না। জয় শ্রী রাধে। তাহলে আমার আজও স্মৃতিপটে জাগ্রত হলো না যে আমার আজও কৃষ্ণ ভজন করতে হবে, আর অতটুকু বাচ্চা বুঝে গেলেন কৃষ্ণ ভজন করতে হবে। তাহলে এই যে শ্লোকখানা বললেন, ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, তাহলে আগে কি গুরু, তারপরে কৃষ্ণ। তো গুরুর প্রতি যদি আত্মনির্ভরশীলতা না হয় তাহলে সেই ভক্তি বীজ অঙ্কুরিত হয় না। তো যাক, এ বিষয়ে কথা বলার আগে আজকে আমাকে প্রশ্ন করে রেখে গেছে এই গ্রামেরই ভদ্রলোক, বাবাজি কি এসেছে? আপনি না, আরো এক বাবা আসছে, আসছে তো, কই হাতটা তুলতে হবে, নাহলে প্রশ্ন করে গেলে হবে না, কারণ আমি কার জন্য বলবো কি এসছে। আচ্ছা, তা আপনি পিছনে কেন, প্রশ্নকর্তারা সামনে থাকতে হবে, আজকে বলছি না, আপনারা প্রশ্ন করেছেন উত্তর হবে, যতটুকু আমি সব জানি তা নয়, কিন্তু যতটুকু জানি ততটুকু বলব, আমি সব জানতা তো হয় না, বাবারও বাবা আছে, এদেশে অনেক জ্ঞানী লোক আছে, আমি কিচ্ছু জানি না, বাবারও বাবা আছে, তাহলে আমি কিছু জানি না, তবে আমার এই ক্ষুদ্র জ্ঞানের পরিধি দ্বারা যতটুকু জানি ততটুকুই বলবো। তাই জানার আগে বলার আগে অতটুকু বাচ্চা হায় হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো, আজকে এখান থেকেই শুরু করব নাকি? রাধে রাধে শুরু করবো কি ওখান থেকে? এই তোমার সেই বন্ধুটা কই, যে তোমার সাথে টিউবল পাড়ে দেখলাম, সে কই আসছে, কই গো, নাম কি জানো? প্রতীক, কই আসছে নাকি? তুমি পিছনে কেন বাবা, তুমি সামনে আসো, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে, বুঝতে পারছো, কারণ গলায় তোমার একটা মালা দেখছি, তো
যার গলায় কণ্ঠে তুলসীর মালা দেখি না, ওকে আমার খুব ভালো লাগে, ওকে ভালোবাসতে ইচ্ছা করে। জয় শ্রী রাধে। আর যদি মালা না থাকতো তাহলে এত জ্বালা বাঁধতো না। জয় শ্রী রাধে রাধে। ওকে আমার খুব ভালো লেগেছে, গলায় কি সুন্দর একটা তুলসীর মালা নিয়েছে না। ঘুঘু পাখি দেখেছেন না? হ্যাঁ, ঘুঘু পাখির কণ্ঠে কাঠি উঠলে পরে আরো সুন্দর লাগে না? হ্যাঁ, কি সুন্দর লাগে কি না? তাই যৌবন বয়সে যারা তুলসীর মালা নেয় না, ওদের একেবারে খুব ভালো লাগে দেখতে। আর যেগুলো যৌবন আর বুড়ো নয়, যেগুলো বয়স হয়ে গেলে তবু আজও হরিনামের মালা কণ্ঠে ধারণ করলো না, ওগুলোকে দেখতে ইচ্ছা করে না, আরো বকতে ইচ্ছা করে। অনেকটা তাড়াতাড়ি কণ্ঠ ঢাকতেছে যে আমার গলায় মালা নাই গোসাই, এবার দেখে নাকি। জয় শ্রী রাধে রাধে। পরে কথা বলছি, আজকে সবাই রাধা মাধব কীর্তন করবো, করবো তো? হ্যাঁ, ভগবান কাদের কাদের হাত দিয়েছে হাতগুলো একটু দেখতে পারি? রাধে রাধে হাত দিয়েছে তো নামান। এই হাতটা কিসের জন্য দিয়েছে? পরের নাকে ঘুষি মারার জন্য, পরের বেগুন আলু পটল চুরি করার জন্য? হ্যাঁ, আবার কোনো কোনো পুরুষ ছেলের হাত দিয়েছে মনে হয় বউ পিটাবার জন্য। কথায় কথায় বউ পিটায়, আছে না এরকম? ভালো মন্দ কিছু বোঝে না, খালি বউ পিটাতে পারলেই বুঝি ভাবে যে আমি একেবারে খুব পুরুষ হয়ে গেছি। কি এরকম পুরুষ ছেলে আছে না? মানে উনি খুব বাহাদুরি দেখায়, বউ পিটাইয়ে খুব বাহাদুরি দেখায় যে আমি খুব বড় পুরুষ, কিন্তু বউ পিটালে পুরুষ হওয়া যায় না। আগে চরিত্র পরিবর্তন করতে হয় তবে যদি তুমি পুরুষ হতে পারো। তোমার পৌরসত্বকে চিনতে হবে, তোমার পৌরসত্বকে ধরে রাখতে হবে তবে যদি তুমি পুরুষ হতে পারো, না হলে তুমি কাপুরুষ। বহু পিটালে কাপুরুষও হয়, শুধু পুরুষ হয় না। রাধে রাধে। আজ ভগবানে করুণা করিয়া যাদের দুখানা হস্ত দিয়েছে, যাদের ভগবান সুন্দর একখানা বদনে দিয়েছে, সারা জীবনে কোনদিন হয়তো আমার মতো কোনো পাপিষ্ট থাকতে পারে, সারা জীবন এই হস্ত দ্বারা পরের ক্ষতি করেছি, কিন্তু কোনদিন দুটো তুলসী ধরে আমার ভগবানের চরণে দিতে পারি নাই। এই হস্ত দ্বারা কোনদিন সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলি আমার শিরে তুলি নাই। সুন্দর দুটি নয়নে দিয়েছে ভগবান, এই নয়নে প্রাকৃতিক জগতের কত কামাতুর রূপখানা দর্শনে করেছি, কিন্তু এই নয়নে কোনদিন গুরু গোবিন্দর বদন দর্শন করি নাই। এই নয়ন দ্বারা কত মায়া কান্না কেঁদেছি, কিন্তু জীবনে কোনদিন কৃষ্ণ বলে কাঁদি নাই। কৃষ্ণ ব কোনদিন কৃষ্ণ বলি নয়নের দুফোঁটা জল কোনদিন ফেলি নাই, জলে ফেলি না। সারা জীবন পরকে নিয়ে ঘর করেছি, আমার আপন জনকে কোনদিন আমি চিন্ত
করতে পারি নাই বিশ্ব জগতে পুত্রই আমার কর্ণা আমার বন্ধু আমার ব্রাদার ভাই আমার কিন্তু কোনদিন বলিতে পারি নাই গোবিন্দ তুমি আমার জীবনে গোবিন্দ তুমি যে আমার এ কথা কোনোদিনই বদনে বলি নাই তাহলে আমার গতি কিবা হবে না জানি আমি জীবনে কোনোদিন অপথে সারা জীবন হেঁটেছি কিন্তু পথে হাঁটিনি কোন পথ যে পথে গেলে পরে সাধু গুরু বৈষ্ণবের দেখা পাওয়া যায় যে পথে হাঁটিলে পরে যে পথে হাঁটিলে পরে মানব জীবন ধন্য হবে সে পথে কোনদিন হাঁটি নাই হাঁটি জয় শ্রীরাম হে হাঁটি না হাঁটি না আজ যখন একটু সময় পেয়েছি প্রাণে ভরে গোবিন্দকে ডাকিয়া লইব এই মনের দুয়ারে খুলে দিয়ে আজ আমরা ভগবানকে ডাকিয়া লইব সেই গোলকে ভুলকে চিনি এনেছে তাকে একবার ডাকিয়া লইব সেই মাধবকে সেই প্রাণপতিকে যে অগতির গতি প্রাণপতি ভগবান কৃষ্ণকে আজ একটিবার সবাই মিলে ডাকিয়া লইব নাকি ডাকবো তা যাদের হাত আছে তারা করতালি দেবে যাদের বদন আছে তো এই আমাদের বদন আছে মুখ আছে তাহলে মুখ থাকলে কীর্তন করব আজকে যারা কীর্তন করবে না আজকে যে কি অভিশাপ দেব আমার মনে মনে আছে তাই তো আজকে কিন্তু অভিশাপ দেব দেব তো হ্যাঁ কেন ও অভিশাপ দেওয়া যাবে না আমি আজকে জম্মের অভিশাপ দেবো না বললেও আজকে ছাড়বো না অভিশাপ দিয়েই দেব ভাবছে কি অভিশাপ দেব সব অভিশাপ কি একরকম রাধে রাধে কোনো কোনো কান্নায় কাঁদিলেও আনন্দ পাওয়া যায় রাধে রাধে কোনো কোনো ব্যক্তির হাসিলেও দুঃখ বাড়ে আর কোনো কোনো ব্যক্তি কাঁদিলেও আনন্দ হয় আমার গৌর কৃষ্ণ বলে কেঁদেছিল জগদি জীবের আনন্দ হলো কৃষ্ণ বলে কাঁদিলেও কি হয় আনন্দ হয়
কৃষ্ণ বলে কাঁদিলেও আনন্দ হয়। কিরে বাবা তুমি দূরে কেন, কি ওই মোবাইলে, হ্যাঁ ওইটার মালিক কি তুমি? ওরে বাবা রে, যাক আজকে সবাই মিলে কীর্তন করবো। হ্যাঁ আর ওই যে কয়টা আসি দূরে দাঁড়ায় রয়েছে ওরা সামনে আসে না, কি হয়েছে? হরি কথায় আসে দূরে দাঁড়াই থাকলে বসবো, চাপা প্যান্ট পরে এসেছি বসতে কষ্ট হয় তাই আসে না। যাক সবাই আজকে যাদের হাত আছে তারা করতালি দেব, আর যারা বদন আছে তারা কি করব, কীর্তন করবো, তাই তো? আর যাদের বদন নাই তাদের করতে হবে না, তাই আজকে দেখবো বদন আছে কাদের কাদের। হ্যাঁ রাধে রাধে, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী, জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, সবাই করতালি, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী, জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, হাত নেই, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী, হে যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 রাধে, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, জয় রাধে, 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 জয়
राधे जय राधे जय राधे जय राधे। परम पुरुष परमेश्वर भगवान श्री कृष्ण की, प्रेमयी श्रीमती राधा रानी की, प्रेमेर ठाकुर भगवान गौर हरि की, आजकेर हरि कथा की, आगत भक्त वृंद की जय नीताय गौर हरि बोल। जय श्री राधे। सबाई भालो आछेन तो? हाँ, खावाटा आजके बेशी हये गेछे, साउंड कम केन? साउंडटा बड़ बड़ करे बला जाय ना, একেবারে মনে হয় বেগুন বিক্রি করতে যে কি লস পড়িছে। আর কথার বিরতি চাই না, কেন গরম লাগে? এসে বড় গরম যে সময় জড়াই ধরো সে সময় কি হয়? একটু ইঙ্গিতে দিলাম, পরে বলবানি, একটু ইঙ্গিতে দিলাম, পরে বলবানি, দাঁড়াও গরম ছুটোই দেবানি, আজকে গরম নরম করবার জন্যই আইসি। তাই রাধে রাধে। আচ্ছা, আপনাদের আশীর্বাদে, মহাপ্রভুর করুণায়, মা বাবার কৃপায় এই হতভাগা দাসও অনেক ভালো আছি, কারণ আমার যেমন কর্ম তেমন ফল ভোগ করতে হবে, তাহলে এটাই ভালো আছি। কারণ আমি তো হাঁটতে পারছি, এমন একজন ব্যক্তি আছে হাঁটতেই পারে না, তাহলে তার চেয়ে আমি ভালো আছি। আমি পৃথিবীটাকে দর্শন করছি, এমন একজন ব্যক্তি আছে পৃথিবী কেমন সে দেখতে পাইনি, তার চেয়ে আমি ভালো আছি। আমি হাত দিয়ে ধরে খেতে পারছি, এমন একজন ব্যক্তি আছে তার দুটো হাতই নেই, তার চেয়ে আমি ভালো আছি। এমন একজন ব্যক্তি আছে সে শুনতেই পায় না, আমি সব শুনতে পাই, ওই খারাপ কথাটাও শুনতে পাই, ভালো কথাটাও শুনতে পাই, তাহলে তার চেয়ে আমি ভালো আছি। তাহলে আমি ভালো আছি না মন্দ আছি? তাহলে কেন আপনার বেশি ভালো নাই? রাস্তা দিয়ে হাঁটা করলে দাদা কেমন আছেন? না ভালো না, মাঝে ব্যথা। তাহাতে কি কই একটু বাজার করতে যাচ্ছি, বাজার করি আনার ক্ষমতা আছে, কয় ভালো নাই। তাই ভালো নাই কি করে? বাজারে এইখানে পথ হাট হেঁটে যেতে পারো, তখন কিছু হয় না, চার কাপ খাতি পারো, ওখানে যে কফি খাতি পারো, তাতে কোনো দোষ নেই। দোষ হয়েছে ভালো নাই। ভগবান বললেন, যারা ভালো থাকতেও বলবে আমি ভালো নেই, ওরে আমি এমন শাস্তি দেবো আর ভালো থাকতে পারবে না। যে ছেলেকে বাবা প্রতিদিন 20 টাকা করে দেয়, মনে করেন 20 টাকা কিংবা 100 টাকা দেয়, আজকাল 20 টাকায় হয় না, ছেলেদের 100 টাকা করে ধরে বায় না। এইবার প্রতিদিন যদি ছেলে বলে যে না আমার বাবা কিচ্ছু দেয় না, একদম জিজ্ঞেস করি তোর বাবা টাকা দেয় না? কই না আমার বাবা টাকা দেয় না। এই কথা যদি বাবার কানে যায় যে আমি প্রতিদিন 100 টাকা করে দিই, ছেলে একেবারে সবার কাছে বলে আমার বাবা টাকা দেয় না, ওই বাবা কি আর টাকা দেবে? হ্যাঁ কেন বল দেবে না? ছেলে আমার মিথ্যাবাদী হয়ে গেছে, ওকে যতই দেই ও না ছাড়া আর হ বলবে না। তো ভগবান বললেন, তোদেরকে আমি এত ভালো রাখার পরেও তোদের সুখ তোদের মননের মতো হয় না, আমি এত ভালো রাখার পরেও বলিস আমি তোদেরকে ভালো রাখি না, তাহলে তোদের এমন যন্ত্রণা দেব তোরা আর ভালো থাকতে পারবি না। রাধে রাধে। এজন্য প্রতিটা মানুষের নিয়ম কি বলতে হবে? যদি কেউ বলে যে আপনি ভালো আছেন, বলতে হবে হ্যাঁ গোবিন্দ ইচ্ছায় আমি ভালোই আছি। কথাটা বুঝতে পেরেছেন? যে বলতে হবে কি গোবিন্দর ইচ্ছায় আমি ভালো আছি। এর কারণ আজকে একটা ওই ছেলেটার ফোনটা ও রেখে গেছে, তো রেখে যাওয়ার পরে আমি একটু ওই দরজা সরাতে সরাতে দেখতে পাচ্ছি চরম একটা জিনিস দেখে আমি একাকী বসে বসে না জানি মনের অজান্তে দুফোঁটা চোখের জল পড়ে গেল। এর কারণ হচ্ছে অভয়চরণ ভক্তিবিদান্ত প্রভুপাদের একজন তৎপ্রিয় শিষ্য বাঙালি নন বাঙালি স্বামী জয় পতাকা গুরু মহারাজ বেডে শুয়ে আছে, হাত পা লড়াতে পারছে না, মুখখানা বাঁকা হয়ে গেছে, ওই শোয়া অবস্থায় বলছে নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই গৌর গৌর নিতাই গৌরাঙ্গ। হাত পা লড়াতে পারছে না, সেই অবস্থায় বেডে শুয়েও বলছে নিতাই গৌরাঙ্গ, মুখখানা বাঁকা হয়ে গেছে, তারপরে নিতাই গৌরাঙ্গ নামটা ভুলতে পারছে না।
আমার সবচেয়ে দুঃখ হরি কথা আর কি বলবো, আমার এখানে আজকে একটু যন্ত্রণা হয়েছে। প্রাচ্য দেশে যার জন্ম, যারা গৌর কি বস্তু চিন্ত না, বৈষ্ণবের কৃপায় কি হয়, সদ্গুরুর কৃপায় কি হয়, আজকে এখান থেকে সবাই তো এর আগে গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক পার্শ্বদের আলোচনা করে, আজকে আমি ছোট্ট একটু একেবারে বাস্তব জীবনে অভয়চরণা ভক্তি বেদান্তকে দেখার মতো লোক বাংলাদেশে ভারতে অনেক আছে এখনো, তাকে দর্শন করেছিল হাজার হাজার লাখ লাখ লোক, এখনো পৃথিবীতে কোটি কোটি লোকও আছে তাকে দর্শন করেছিল, কিন্তু সে কি বিষয়বস্তু, সে কে ছিল, এইটা কিন্তু অনেকেই জানে না। আমি এখানে একটু টার্স করে দুটো কথা বলতে চাই। হরিকথা তো ভগবানের লীলা তো বহুবার বলেছি, আজকে ভগবানের ভক্তের লীলায়, ভগবানের ভক্তের পরশে কি হয় এটা একেবারে বাস্তব জীবনের একটু নিদর্শন দিয়ে দুটো কথা বলছি, তারপরে অন্যদিকে যাব। আমার বাবা বলেছিলেন সদ্গুরুর লক্ষণটা কি, এই তো প্রশ্ন ছিল, এটা প্রশ্ন ছিল না? সদ্গুরুর লক্ষণে সদ্গুরু আর সৎ বৈষ্ণব একই বস্তু, গুরু কৃষ্ণ বৈষ্ণব একেই, তিন তিনেই এক। এই বৈষ্ণবের কৃপাটা কি, বৈষ্ণব বন্দনা কীর্তন তো আপনাদের এখানে যে আজকে পঞ্চতত্ত্ব কীর্তন আমি পাইনি, দুদিন হয়ে গেল, শুধু তুলসী আরতিটা করে হয়ে যায়, বৈষ্ণব বন্দনাও আমি পেলাম না আর পঞ্চতত্ত্ব পেলাম না। আমাদের বৈঠকে কীর্তন অনেকের মুখস্থ, কিন্তু যেটা আমাদের নিত্য প্রয়োজন সেটা মুখস্থ হয় না। এই বৈষ্ণবের কৃপা কি, বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর, নিজ কার্য নাই তবু যায় পর ঘর, একেবারে সংক্ষিপ্ত আকারে কথাটা একটু বুঝে নিতে হবে। বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর, বৈষ্ণব তিনি, সদ বৈষ্ণব তিনি, শুদ্ধ বৈষ্ণব তিনি, যার মুখে একমাত্র হরি গুণগান ছাড়া বিশ্বজগতে অন্য কিছু জানে না বোঝে না, পরের অনিষ্ট করে না, পরের ক্ষতি সাধন করে না, লালসা পরিবর্তন করিয়াছে, পরিবর্জন করিয়াছে, যা ইচ্ছা তাই খায় না, যে ইচ্ছা সেই ইচ্ছায় চলে না, কৃষ্ণ ইচ্ছায় চলে। আজকাল আমাদের বৈষ্ণবরা, আমরা শুদ্ধ বৈষ্ণব হয়েছি আমরা বলি, কিন্তু লালসাটাকে পরিত্যাগ করতে পারি না, প্রসাদের স্বাদ একটু কম হলে কয়ে কি রাঁধছে, কি খাওয়া যায় নাকি, এই জিহ্বার লালসাটাকে পরিবর্জন করতে হবে শুদ্ধ বৈষ্ণবের। শুদ্ধ বৈষ্ণবের এই লালসাটাকে পরিবর্জন করতে হবে। এই অভয়চরণা ভক্তি বেদান্তর কথাটা বলবো, কিন্তু এটা আপনাদের স্মরণে রাখবেন, আমি এই কথাটা বলবো কিন্তু এই কথাটা প্রসেসিংয়ে আসুক তারপরে বলছি। এই লালসাটাকে বর্জন করতে হবে কেমন করে জানেন? আমাদের আটজন গোস্বামী, গোস্বামী কয়জন, কয়জন নাম বলতে পারবেন? আটজনের ছয়জনের নাম বলতে পারবেন, আটজনের নাম অনেকেই জানে না। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ, এজন এই কয়জন হচ্ছে ছয়জন, কিন্তু আরও দুইজন আছে এনাদের আগে, এনারা তখন বৃন্দাবনে যাননি, এনাদের আগে বৃন্দাবনে গেছে দুজন, এক হচ্ছে নরোত্তমদাস ঠাকুর মহাশয়ের গুরুদেব লোকনাথ গোস্বামী, আর দ্বিতীয়তে হচ্ছে ভূগর্ভ গোস্বামী, ভূগর্ভ গোস্বামী এবং লোকনাথ গোস্বামী। এই লোকনাথ বাবা না, কিন্তু লোকনাথ ব্রহ্মচারী আলাদা আর লোকনাথ গোস্বামী আলাদা। লোকনাথ গোস্বামী যখন পৃথিবীতে আসছে তখন লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়নি, কথাটা বোঝা গেছে?
বাবা লোকনাথ ব্রহ্মচারীর অনেক আগের কথা। কথাটা ভালো করে জানবেন, এই লোকনাথ ছিলেন মহাপ্রভুর পার্ষদ। কি তাই তো? মহাপ্রভুর যাকে নেওয়ার জন্য এই লোকনাথের জন্মস্থান ছিলেন, এখনো পড়ছে। কিসের মধ্যে পড়ছে? মাগুরার মধ্যে পড়ছে না, এখন মাগুরার মধ্যে পড়েছে। এটা কি জায়গাটার নাম জানো? তালকড়ি। কথাটা খেয়াল করবেন, তালকড়িতে মহাপ্রভু এই বাংলার মাটিতে এসেছিলেন। আমাদের জন্মধন্য যে মহাপ্রভু বাঙালির ঘরে জন্মগ্রহণ করেছিলেন, যে মহাপ্রভু বাঙালিকে টেনে নেওয়ার জন্য, প্রেম প্রচারকনের জন্য সুদূর মাগুরা থেকে বৃন্দাবনে সর্বপ্রথম পাঠিয়েছিলেন, তিনি হচ্ছে লোকনাথ গোস্বামী। মহাপ্রভুর নির্দেশে লোকনাথ গোস্বামী সর্বপ্রথম বৃন্দাবনে যায়। এই আটজন গোস্বামীর মধ্যে সিদ্ধান্তবাদের মধ্যে কঠিন সিদ্ধান্তবাদ প্রণেতা ছিলেন জীব গোস্বামী। আর মহাপ্রভুর সাথে বারংবার কথোপকথন করেছেন সনাতন গোস্বামী। কোন গোস্বামী? কথাগুলো আজ, এই কথাগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে এবং জানতে হবে, ঘুমালে কিন্তু আজকে কাজ হবে না। আজকে ঘুম বন্ধ করে আজকে একটু কথা শুনুন। হ্যাঁ, দুটো পর্যন্ত, আপনি পারলেও আমি পারবো না, বুঝেন নাই তো। এইবার সনাতন গোস্বামীর ভজনটিলা কিন্তু আজও বৃন্দাবনের গায়ে আছে। তো লালসাটা বর্জন কেমন একটু ভাববেন। সনাতন গোস্বামী তৎকালীন সময় বৃন্দাবনের খুব দুরবস্থা। বৃন্দাবনে এত সাধু ছিল না, এত খাওয়া দাওয়া ছিল না। এখন যত খাওয়া দাওয়ার আড়ম্বরম, এত আড়ম্বরম তখন ছিল না। এখন বৃন্দাবনে গেলে খাবার অভাব নেই, তখনই কিন্তু রাধারানীর করুণাভিন্ন খাবার এত সহজে পাওয়া যেত না। এই গুপ্ত তীর্থকে, লুপ্ত তীর্থকে পুনরুদ্ধারের জন্য এই মহাপ্রভুর নির্দেশিকায় ষড়গোস্বামী নয় অষ্টগোস্বামী বৃন্দাবন আগে পাঠালেন। যখনই সনাতন গোস্বামী ভজন করে, তার আহারটা কি জানেন? ওই অধুরে ভিক্ষা করে করে যে একটু চুনা পায়, চুনা বুঝেন আটা, আটা ওই যমুনার জল দিয়ে একটু ছেনে কটা কাঠ জোগাড় করে একটু আগুন ধরিয়ে দিয়ে লবণ ছাড়া ওই আটাগুলো বেলার মতো বেলনা এবং ফিরিনি হাতে থাবড়িয়ে থাবড়িয়ে একটু বড় করে ওই কাঠের উপর ওই শুকনো ছেঁকে ছেঁকে পুড়াই পুড়াই ওটাই আমার মদন গোপালকে ভোগ লাগিয়ে একটু প্রসাদ পায়। সাথে কি দেয়? হেঁটে হেঁটে বৃন্দাবনের দর দূরে গিয়ে হেঁটে হেঁটে বুনো কচু শাক কেটে আনে। বুনো কচু শাক, কচুর ডগাগুলো কেটে এনে মাটির একটা পাত্রে কোনো মতে সিদ্ধ করে, যাতে কোনো লবণও দেয়, ওই লবণ ছাড়া একটু কচু শাক আর ওই পোড়া দুখানা রুটি ভগবানকে নিবেদন করে মনের আনন্দে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলে, মাধব তুমি কৃপা করে গ্রহণ করো, তুমি গ্রহণ করে আমাকে জীবন রক্ষা করবার নিমিত্তে একটু প্রসাদ দাও। এভাবে অনেক দিন হয়ে গেছে, ওই লবণ ছাড়া কচু শাক কতটুকু খাওয়া যায়? আমার ভগবান কৃষ্ণ মনে মনে চিন্তা করলেন, এভাবে যদি সনাতন এমন কঠোর ভজন করে তাহলে আমার সনাতন তো হারিয়ে যাবে, আমার সনাতনকে হারালে তো আমি একা হয়ে যাব, আমাকে কে সেবা দেবে? ভগবানের খুব ভক্তির প্রতি দয়া হল,
এই লবণ ছাড়া খাওয়া যায়, তবে যদি একটু লবণ হতো তাহলে হয়তো আমার সনাতন আরও বেশি খেতে পারতো, আর যখন খেতে পারবে তখন তার শরীরে শক্তিটা বেশি হবে। একদিন সনাতন ভগবানকে শয়ন দিয়ে শুয়ে আছে। যাকে যোগী পায় না যোগ সাধনী, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানী, সেই ভগবান এসে সনাতনকে ডেকে বলছে, সনাতন, ও সনাতন বাবা, জানো তুমি আমাকে লবণ ছাড়া কচু শাক দাও, আমার খেতে না বড় কষ্ট হয়, তুমি যদি আমাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিতে আমি একটু প্রাণে ভরে তোমার হাতে সেবা করতাম। সনাতন চমকে উঠেছে, কি কে গো? ও, তোমার আবার লবণ দিয়ে খেতে ইচ্ছা করছে? সুপ্রভাতে সকালবেলা আবার একটু রুটি পুড়িয়ে ওই ভগবানের সম্মুখে দিয়ে বলছে, দেখো আজকে তুমি লবণ চাচ্ছ, কালকে তুমি ঘি চাবে, পশুদিন ছানা চাবে, মাখন চাবে, আমি কোথায় পাবো বলো? আমি তো সনাতন ভিখারি, সনাতন তোমাকে এই ঘি ছানা লবণ দেওয়ার মতো সময় আমার নেই, আমি কিছু দিতে পারবো না। যারা তোমাকে ঘি মাখন দিতে পারে তুমি তাদের বাড়ি চলে যাও, আমি তোমাকে কিচ্ছু দিতে পারবো না। আর যদি তোমার লবণ খেতে ইচ্ছা হয় তুমি এনে খেও, আমি তোমাকে দিতে পারবো না। কথাটা একটু ভালো করে খেয়াল করবেন, যে ভগবানকে সাধনা করে পাওয়া যায় না সেই ভগবান বলছে, সনাতন আমি তোমার হাতে খাবো, আর বলছে তুমি সেই বাড়ি চলে যাও, রাজবাড়ি চলে যাও, আমার ঘি মাখন ছানা দিতে পারবো না, আমি যা পারি তাই দেব। তোমার যদি খেতে হয় তুমি জোগাড় করে খে। শুদ্ধ বৈষ্ণবের আহারটা কি তাই বুঝুন, আগে এইটা বুঝবেন, শুদ্ধ বৈষ্ণবের কথা বলছি। আহার বিহার সম্বন্ধে যাদের কোনো অবগত নেই, বৈষ্ণব হওয়া এত সহজ, একটু আহার বিহারটাকে একটু পরিশোধন করা প্রয়োজন আছে, আছে কিনা বাবা? যারা গীতা অধ্যয়ন করেন, গীতায় তিন প্রকারের খাদ্যের কথা বর্ণনা করা আছে না, সাত্ত্বিক রাজসিক তামসিক। তাহলে আপনি যদি মানুষ হন, আপনি যদি বৈষ্ণব হতে চান, আপনার জন্য কোন খাদ্য খাওয়া প্রযোজ্য? না তামসিক, কোনটা? রাজসিক, সাত্ত্বিক। তাহলে সাত্ত্বিক খাদ্যের মধ্যে এই যে আপনারা যারা পান বিড়ি খাচ্ছেন না, এগুলো কিন্তু সাত্ত্বিক খাদ্যের মধ্যে নয়। যদি কোনো বৈষ্ণব বিড়িটা না বৈষ্ণব হয় সে সাত্ত্বিক আহারই নয়। যদি কোনো বৈষ্ণব পান খাবে, একজন বলতে পারেন তাহলে ভগবানকে তাম্বুল দেওয়া হয়, তাম্বুলের অপর নাম হচ্ছে পান, তবে আপনি যেমন ঠোঁট লাল করছেন না ভগবানকে ওইভাবে নয়, সুবরি চুন ছাড়া ভগবানকে দিতে হয় এলাচ দানা দ্বারা লং এবং লবঙ্গ এবং এলাচ এটা দিয়ে, কারণ ওটা চিবলে পরে মুখে দুর্গন্ধ থাকে না এবং ওটায় সালসার ক্রিয়া শক্তি পাওয়া যায়। মুখ লাল করে পান খাবেন এরকম করবেন এটার জন্য নয়, কষ্ট পাবেন না, কিন্তু সত্য কথাটা বলতে হবে। কিন্তু আপনি জানতে চেয়েছেন তাই বৈষ্ণবের গুণাবলী কেমন তাই শুনুন। বৈষ্ণব পরদ্রব্যের প্রতি লোভী হবে না, বৈষ্ণব সবার সাথে সমান ব্যবহার করিবে, সবাইকে আপন করে ভালোবাসবে। নিজের ছেলেকেও যেমন জানবে অপরের ছেলেকেও ঠিক তেমন জানবে, তিনি হচ্ছে শুদ্ধ বৈষ্ণব। যে বৈষ্ণব মান অভিমান পরিত্যাগ করে কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে হবে, ললাটে উদ্ধপিণ্ড তিলক থাকতে হবে এবং বিশ্ব জগৎকে ভালোবেসে বক্ষে জড়িয়ে ধরার মতো যোগ্যতা থাকতে হবে, তিনি বৈষ্ণব, না হলে ওগুলো সাজা বৈষ্ণব, আমার মতো প্রকৃত বৈষ্ণব নয়। আমি যেমন সেজেছি আমি কিন্তু বৈষ্ণব নয়, আর যদি বৈষ্ণব হতে পারতাম আপনাদের এত বকাবকি করতাম?
আমি বৈষ্ণব হতে পারিনি এই বিধেয়তে আপনাদের অন্তরে খুব আঘাত দেই, মাঝে মাঝে চিৎকার করে কথা বলি, আপনারা কত কষ্ট পান, এটা কেন? এটা আমি বৈষ্ণব হতে পারিনি তাই। আর যারা শুদ্ধ বৈষ্ণব, যেমন শ্রীধাম বৃন্দাবনের মধ্যে 84 ক্রোশের মধ্যে এখন বর্তমান আমাদের বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব কুলতিলক 108 বিনোদ বিহারী বাবাজি মহারাজ ওই বৃন্দাবনের রাধাকুণ্ডে আছেন, 108 শ্রী শ্রী প্রাণকৃষ্ণ বাবাজি মহারাজ এখন বর্তমানে রাধাকুণ্ডের মুকুটমণি, আর একজন আছেন পাণ্ডিত্যের বলিহারি যাই, যার ত্যাগের মহিমা আপনাদের এই কয়জন ভক্তের মধ্যে বললে আমার শোভা পায় না, আরো লাখ লাখ ভক্ত বললে তাদের কর্ণকুহরে ঢুকিয়ে দিলে এই কথাটায় আরো আমি আনন্দ পেতাম। এর কারণ কি জানে? সে বৈষ্ণব হচ্ছে বৈষ্ণবপদ দাস বাবা, যে ওখানকার একেবারে দাসখত দিয়েছে, আমি আর কোনোদিন মহন্ত হব না, কত বড় ত্যাগ স্বীকার করেছে, আমার মহন্ত, আমার মা যশমান প্রতিষ্ঠার প্রয়োজন নেই। আজকাল বৃন্দাবনে বড় বড় মহারাজরা, বড় বড় বৈষ্ণবরা তারা মহন্ত হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, মহন্ত হলে পরে একটু দক্ষিণা ভালো পাওয়া যায়, একটু ভালো খাওয়া পাওয়া যায়, একটু ভালো দামে থাকা যায়। আর এই বৈষ্ণবপদ দাস বাবা তিনি লেখিত দিলেন, আমি কোনোদিন এই বৃন্দাবনে এই রাধাকুণ্ডে মহন্ত হব না। প্রকৃত অর্থে উনি মহন্ত হয়ে গেছে, মোহ যার অন্ত তিনি হচ্ছে মহন্ত। আর মহন্ত হওয়ার জন্য যারা এই যে চতুরতা করে, চালাকি করে, আজকাল টাকা হলে মহন্ত হওয়া যায়, কিন্তু বৈষ্ণবের মহন্ত টাকায় নয়, বৈষ্ণবের মহন্ত হতে হয় প্রেম ভক্তির দ্বারা, প্রচারের দ্বারা। কথাটা বোঝা গেছে? তা আমাদের এই যে বৈষ্ণব সমাজ যারা আছি, আমাদের একমাত্র অহংকার অভিমান পরনিন্দা পরচর্চাকে পরিত্যাগ করে যদি শুদ্ধ চিত্তে ভজন করতে। আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।